ওয়েলকাম টু মাই চ্যানেল mithisvlog। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজ আমি রেসিপি করব একটা চিংড়ি মালাইকারি। দেখতেই পাচ্ছ এখানে আমি চিংড়িটা ধুয়ে ভালো করে হলুদে মাখিয়ে নিয়েছি আলু, আর এখানে পেঁয়াজ বাটা, আর নিয়েছি নারকেল বাটা, আর এখানে আদা রসুনের পেস্ট, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, আর এখানে পরিমাণ মতো হলুদ আর লবণ নিয়েছি। তো চলো শুরু করি। কড়াইটা আমার ভালো মতো গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তো তেলটাকে আমি একটু গরম করব। তো গরম হয়ে গেছে তেলটা, আমি এখানে চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ চিংড়িগুলো দেওয়াতেই তেলগুলো ফুটে ফুটে আসছে, তো একটু সাবধানে দিতে হবে। তো এইভাবে আমি কিছুটা দিয়ে দেবো তেলের মধ্যে। আমি দুবারে চিংড়িগুলো ভাজবো, কারণ একবারে হবে না, অনেকটাই আছে। তো সামনের দিকটা ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে নেব। দেখতে পাচ্ছ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না, এইরকম লাল হলেই হবে। লাল লাল কালারটা খুব ভালো লাগছে। তো আমি তুলে নেব, ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে খুব ভালোভাবে। তো এই কড়াইয়ের মধ্যে কিছুটা তেল ছিল, এর মধ্যে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। এই তেলেই ভেজে নেব, সবগুলো আলু দিয়ে দিচ্ছি। এবার ভালো মতো নেড়ে নেব। কিছুটা সামান্য একটু লবণ দিয়ে দিলাম, মিশিয়ে নেব। এটাকে লাল লাল করে ভাজতে হবে, এটাকে যতক্ষণ না লাল লাল করে ভাজা হচ্ছে আমি ভেজে নেব এটাকে। তো দেখতেই পাচ্ছ আমার অনেকটাই ভাজা হয়ে এসেছে, প্রায় হয়ে গেছে ভাজা। আমি তুলে নেব এগুলো। তো এই তেলের মধ্যে আমি আর কিছুটা তেল দিয়ে দেব। এই তেলটা দিয়ে রান্না করবো, যেহেতু তেলটা আর আমি আলাদাভাবে তুলে রাখছি না। তো দেখো তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তেলটাও। একটু গোটা জিরে দিয়ে দিলাম কিছুটা, জিরেগুলো একটু হালকা করে ভেজে নেব। প্রায় হয়ে গেছে জিরেটা হালকা ভাজা। এর মধ্যে আমি যে আদা রসুনের পেস্ট, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়োটা ছিল সেটা দিয়ে দিলাম, আর সামান্য একটু জল দেবো, নাহলে মশলাটা লেগে যাবে। একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে বেশ ভালো মতো। যে পেঁয়াজ বাটাটা ছিল এবার আমি সেটা দিয়ে দেবো। এটা ভালো মতো আমি মিশিয়ে নেব মশলার সাথে। এটা ভালো মতো কষাতে হবে, নাহলে কাঁচা একটা গন্ধ বেরোবে। মতো হলুদ লবণ দিয়ে দেবো, একটু মিশিয়ে নেব মশলার সাথে। প্রায় কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ ভালো মতো তেল ছেড়ে দিয়েছে চারিদিক দিয়ে। এর মধ্যে পরিমাণ মতো আমি সস দিয়ে দেব। এটাকে মিশিয়ে নেব মশলার সাথে। দেখতেই পাচ্ছ কালারটা খুব সুন্দর এসেছে। স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। তোমরা চিনি না খেতে চাইলে দিতে পারো, না দিতে পারো, কেন আমি একটু চিনি দিলে একটু ভালো হয়, খেতে ভালো লাগে মিষ্টি মিষ্টি। দেখো কালারটা, বাও কি সুন্দর হয়েছে। তো এর মধ্যে যে নারকেল বাটাটা ছিল আমি সেটা দিয়ে দিলাম। এটা মিশিয়ে নেব ভালো মতো। ভালো মতো মিশিয়ে নিয়েছি। ভেজে রাখা যে আলুটা ছিল সেটা দিয়ে দেব। এটাও ভালো মতো এখন মিশিয়ে নিলাম।
এটা একটু কষিয়ে নেব, মশলাটা যেন শুকিয়ে আসে। যতটা জল ছিল তাই শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবং চিংড়িগুলো দিয়ে দিলাম ভেজে রাখা। এটা একটু ভালো মতো মিশিয়ে নেব চিংড়ির সাথে মশলাগুলো। এটা ভালো মতো মিশিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ আর কোনো জল নেই, ভালো মতো মিশানো হয়ে গেছে মশলাটা। এবার আমি এখানে হালকা গরম জল করে নিয়েছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। ভালো মতো মিশিয়ে নেব। হয়ে গেছে, এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি ঢেকে আলুটা সেদ্ধ করে নেব। প্রায় হয়ে গেছে আমার, তো আমি এটা তুলে নিচ্ছি এখন। খুব গরম, আমি ধরতেও পারছি না ঠিক মতো। চলো তুলে। কালারটা খুব ভালো এসেছে। খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। এতে আমি শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। ভালো মতো মিশিয়ে নেব ওটাকে। তো রেডি হয়ে গেছে আমার চিংড়ির মালাইকারি। তো প্লিজ ভালো লাগলে রেসিপিটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।